আসসালামু আলাইকুম দর্শক, ফিরে দেখা চ্যানেলে আপনাকে স্বাগতম। চলুন জেনে নেওয়া যাক বর্তমান সময়ের 5টি ভয়ঙ্কর যুদ্ধ বিমান সম্পর্কে। পঞ্চম অবস্থানে রয়েছে রাশিয়ার সুখোই কোম্পানির তৈরি SU-35। এর ক্রু সংখ্যা একজন, দৈর্ঘ্য 21.9 মিটার, উইং স্প্যান 15.3 মিটার, উচ্চতা 5.9 মিটার। খালি অবস্থায় এর ওজন 19,000 কেজি এবং মোট ওজন জ্বালানি সহ 25,300 কেজি। সর্বোচ্চ ওজন 34,500 কেজি, জ্বালানি ক্ষমতা 11,500 কেজি। পাওয়ার প্ল্যান্ট হিসেবে দুটি ইঞ্জিন রয়েছে, স্যাটার্ন AL-1F1S আফটার টার্বো ফ্যান ইঞ্জিন, যার 86.3 কিলো নিউটন প্রতিটি থ্রাস্টে। সর্বোচ্চ গতি 2,400 কিলোমিটার প্রতি ঘন্টায়, সমুদ্রপৃষ্ঠে 1,400 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং ফেরি পরিসীমা হচ্ছে 4,500। এর মধ্যে এখানে রয়েছে 30 মিলিমিটারের একটি অটো ক্যানন। হার্ড পয়েন্ট রয়েছে 12টি, যার মধ্যে 2টি উইং টিপ রেল, 10টি উইং এবং মোট ধারণ ক্ষমতা 8,000 কেজি। রকেট হিসাবে রয়েছে S-25 এয়ার গ্রাউন্ড রকেট। এয়ার টু এয়ার মিসাইল হিসেবে রয়েছে R-27, R-73, R-77, R-74। জাহাজ বিধ্বংসী হিসেবে রয়েছে 3M54E1 এবং 6টি KH-31 এবং KH-35U ইত্যাদি উল্লেখযোগ্য বোমা। অ্যাভিওনিক্স হিসেবে এখানে রয়েছে ইলবিস-ই প্যাসিভ ইলেকট্রনিক স্ক্যান করা অ্যারে রাডার এবং OLS-35 ইনফ্রারেড সার্চ অ্যান্ড ট্র্যাক সিস্টেম। চতুর্থ অবস্থানে রয়েছে ফ্রান্সের তৈরি ড্যাসাল্ট রাফাল। ক্রু সংখ্যা 1 অথবা 2 জন, দৈর্ঘ্য 15.27 মিটার, উইং স্প্যান 10.90 মিটার, উচ্চতা 5.34 মিটার। খালি অবস্থায় ওজন 10,300 কেজি এবং মোট ওজন 15,000 কেজি। সর্বোচ্চ টেক অফ ওজন 24,500 কেজি, জ্বালানি ক্ষমতা 4,700 কেজি। সর্বাধিক জ্বালানি 16,550 এবং পাওয়ার প্ল্যান্ট হিসেবে রয়েছে সিগমা M88-4E টার্বোফ্যান ইঞ্জিন, যেটি টার্বো ছাড়া 50.04 কিলো নিউটন পর্যন্ত থ্রাস্ট উৎপন্ন করতে পারে এবং টার্বো সহ 75 কিলো নিউটন থ্রাস্ট উৎপন্ন করতে পারে। সর্বোচ্চ গতি 1912 কিলোমিটার প্রতি ঘন্টায় বা মার্ক 1.8। অস্ত্র হিসেবে রয়েছে একটি 30 মিলিমিটারের অটো ক্যানন, যেখানে 125 রাউন্ড গুলি রয়েছে। হার্ড পয়েন্ট, এর মোট হার্ড পয়েন্ট রয়েছে 14টি। ক্ষেপণাস্ত্র হিসাবে এয়ার টু এয়ার হিসাবে রয়েছে MBDA, মিকা EM এবং IR-BVR মিসাইল। এছাড়া রয়েছে MBDA উল্কা এবং ম্যাজিক। আকাশ থেকে মাটিতে নিক্ষেপণযোগ্য অস্ত্র হলো MBDA অ্যাপাচি, MBDA স্টর্ম শ্যাডো, ASM হ্যামার ইত্যাদি। এবং আকাশ থেকে মাটিতে নিক্ষেপণযোগ্য আরও অস্ত্র হলো MBDA M39 এয়ার লঞ্চ অ্যান্টিশিপ মিসাইল এবং নিউক্লিয়ার ডিটারেন্সের জন্য রয়েছে ASMPA পারমাণবিক ক্ষেপণাস্ত্র। অন্যান্য হলো থ্যালেস ড্যামোক্লেস পট লক্ষ্য করে। এভিনিক্সের মধ্যে রয়েছে থ্যালেস RBFAA AES রাডার এবং থ্যালেক্স স্পেকট্রা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। তৃতীয় অবস্থানে রয়েছে ইউরোপের তৈরি ইউরোফাইটার টাইফুন। ক্রু সংখ্যা 1 অথবা 2 জন, দৈর্ঘ্য 15.96 মিটার, উইং স্প্যান 10.95 মিটার, উচ্চতা 5.28 মিটার। খালি অবস্থায় ওজন 11,000 কেজি, মোট ওজন 16,000 কেজি। সর্বোচ্চ টেক অফ ওজন 23,500 কেজি, জ্বালানি ক্ষমতা 4,996 কেজি। পাওয়ার প্ল্যান্ট হিসেবে রয়েছে 2টি ইউরেজেট EG-200। আফটার বার্নিং অবস্থায় এটি হলো 60 কিলো নিউটন এবং আফটার বার্ন সহ হচ্ছে 90 কিলো নিউটন। সর্বোচ্চ গতি 2,125 কিলোমিটার বা মার্ক 2। সমুদ্রপৃষ্ঠে এই স্পিড হয়ে যায় 1,530 কিলোমিটার বা মার্ক 1.5। যুদ্ধের পরিসর হচ্ছে 1,389। অস্ত্র হিসেবে রয়েছে এখানে একটি 27 মিলিমিটার মাউসার BK-27 রিভলভার কামান। হার্ড পয়েন্ট মোট 13টি। ক্ষেপণাস্ত্র হিসেবে রয়েছে এয়ার টু এয়ার মিসাইল AMRAAM-120 এবং MBDA উল্কা ISD M132 M9 সাইড উইন্ডার। আকাশ থেকে সারফেস মিসাইল রয়েছে গন্ধক AGM-88, AGM-65। জাহাজ বিধ্বংসী হিসেবে রয়েছে মেটিওর এবং জয়েন্ট স্ট্রাইক মিসাইল। বোমা হিসেবে রয়েছে লেজার গাইডেড বোমা পেভওয়ে 50 LB পেভওয়ে। অ্যাভিওনিক্স হিসেবে এখানে রয়েছে ASE রাডার এবং যান্ত্রিকভাবে স্ক্যান করা অ্যারে রাডার। স্নাইপার অ্যাডভান্স টার্গেট পডও রয়েছে এই বিমানে।
দ্বিতীয় অবস্থানে রয়েছে আমেরিকার লকহিড মার্টিনের তৈরি F-35। এর ক্রু সংখ্যা হচ্ছে একজন, দৈর্ঘ্য 51.4 ফুট, উইং স্প্যান 35 ফুট, উচ্চতা 14.4 ফুট। খালি অবস্থান এর ওজন হচ্ছে 13,290 কেজি এবং মোট ওজন হচ্ছে 22,471 কেজি। সর্বোচ্চ টেক অফ ওজন হচ্ছে 31,751 কেজি। জ্বালানি ক্ষমতা 8,274 কেজি। পাওয়ার প্ল্যান্ট হচ্ছে প্ল্যান্ট অ্যান্ড হুইটনি F-135, যেটি টার্বো অবস্থায় 125 কিলো নিউটন তৈরি করতে পারে এবং আফটার টার্বো বার্ন সহ 191 কিলো নিউটন হয়। সর্বোচ্চ গতি উচ্চতায় ম্যাক 1.6। যুদ্ধের পরিসর হচ্ছে 1,239 কিলোমিটার। অস্ত্র হিসেবে রয়েছে 25 মিলিমিটারের একটি রোটারি কামান, যেখানে 180 রাউন্ড গুলি থেকে। হার্ড পয়েন্ট হচ্ছে অভ্যন্তরীণ 4টি এবং বাইরে রয়েছে 6টি। ক্ষেপণাস্ত্র হিসেবে এখানে রয়েছে এয়ার টু এয়ার মিসাইল M120 AMRAAM, M9X সাইড উইন্ডার, M132 SRAM। আকাশ থেকে সারফেসের জন্য রয়েছে AGM-88G, AGM-158 জেসাম জয়েন্ট এয়ার টু গ্রাউন্ড মিসাইল। জাহাজ বিধ্বংসী হিসেবে রয়েছে AGM-158 LRSM। অ্যাভিওনিক্স হিসেবে এখানে রয়েছে এসএ রাডার, টার্গেটিং সিস্টেম, EOTS, ডিস্ট্রিবিউটেড অ্যাপাচার সিস্টেম, মিসাইল। প্রথম অবস্থানে রয়েছে আমেরিকার লকহিড মার্টিনের তৈরি F-22 র্যাপটর। এর ক্রু সংখ্যা একজন, দৈর্ঘ্য 62 ফুট 1 ইঞ্চি, উইং স্প্যান 44 ফুট 6 ইঞ্চি, উচ্চতা 16 ফুট 4 ইঞ্চি। খালি অবস্থায় এর ওজন 19,700 কেজি এবং মোট ওজন 29,410 কেজি। সর্বোচ্চ টেক অফ ওজন 83,500 পাউন্ড বা 38,000 কেজি। জ্বালানি ক্ষমতা 8,200 কেজি। পাওয়ার প্ল্যান্ট হিসাবে এখানে দুইটি রয়েছে, হুইটনির F-119 PW100 টার্বোফ্যান। সর্বোচ্চ গতি 2,414 কিলোমিটার প্রতি ঘন্টায়। সমুদ্র পৃষ্ঠে এর গতি হচ্ছে 1,482 কিলোমিটার পার আওয়ার। যুদ্ধের পরিসর হচ্ছে 850 কিলোমিটার। সার্ভিস সিলিং হচ্ছে 65,000 ফুট। অস্ত্র হিসেবে রয়েছে 20 মিলিমিটার M61A2 ভলকান রোটারি কামান। এয়ার টু এয়ার হিসেবে রয়েছে 6টি M120 AMRAAM, M9 সাইড উইন্টার। এয়ার টু গ্রাউন্ডের জন্য রয়েছে M120 AMRAAM, M9 সাইড উইন্ডার। অ্যাভিওনিক্স হিসেবে রয়েছে AN/APG-77 এবং মিসাইল লঞ্চ ডিটেক্টর MLD এবং রাডার সতর্কতা রিসিভার হিসেবে রয়েছে RWR, যেটি 250 নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত। ইন্টিগ্রেটেড CNI অ্যাভিওনিক্স রয়েছে IR মিসাইলের বিরুদ্ধে সুরক্ষার জন্য MJU-3940 পেয়ার্স রয়েছে।